আসসালামু আলাইকুম। আপনি কি গর্ভবতী? ডাক্তাররা সাধারণত 4 মাস পর থেকেই বাচ্চার হার্টবিট স্বাভাবিক আছে কিনা সে বিষয়ে মা বাবাকে সচেতন থাকতে বলে। কখনো অস্বাভাবিক মনে হলেই তা চেক আপ করতে বলে, কিন্তু ঘন ঘন হাসপাতালে যাওয়া কখনোই আপনার পক্ষে সম্ভব হয়ে ওঠে না এবং তা আপনি এবং আপনার সন্তান উভয়ের জন্যই নিরাপদ নয়। তাহলে কিভাবে আপনি সন্তানের হার্টবিট সম্পর্কে জানবেন? এই সমস্যার সমাধানে আমাদের আছে ফেটাল ডপলার মেশিন। এটি দিয়ে অনাগত সন্তানের হৃদস্পন্দন শুনতে পারবেন যখন ইচ্ছে তখন, এবং তা কাউন্ট করতে পারবেন। তখন আপনার অনুভূতি কতটা মধুময় সুখের হবে এবং টেনশন ফ্রি থাকতে পারবেন একটু ভেবে দেখুন তো। গর্ভকালীন সময়ে শারীরিক এবং মানসিকভাবে মায়েদের অনেক কষ্ট পায়, কিন্তু যখন গর্ভবতী মা বাচ্চার হার্টবিট শুনতে পায় তখন গর্ভবতী মাকে তা মানসিকভাবে অনেক শক্তিশালী করে তোলে। শুধুমাত্র একটি বাটন ক্লিক করে আপনি বাচ্চার হার্টবিট শুনতে পাবেন। এর সাথে গিফট হিসেবে আমরা দিচ্ছি একটি ইসিজি জেল, আই মাস্ক, নার্সিং ব্রা প্যাড এবং একটি শাওয়ার ক্যাপ। আপনার স্ত্রী অথবা কোনো গর্ভবতী মায়ের জন্য এই মেশিনটি এই সময় অনেক বেশি প্রয়োজনীয়, তাই অনায়াসে আপনি এটি তাকে গিফট করতে পারেন। ফেটাল ডপলার মেশিনটি কিভাবে ব্যবহার করবেন? প্রথমে আপনি সোজাভাবে চিত হয়ে শুয়ে পড়বেন। এরপর একটু জেল হ্যান্ডেলটিতে অথবা পেটে মাখিয়ে নেবেন। এরপর পাওয়ার বাটনে চাপ দেবেন এবং মেশিনটি চালু হবার পর হ্যান্ডেলটি পেটের বিভিন্ন জায়গায় ধরবেন। ধরার সাথে সাথেই আপনি এই স্পিকার থেকে বাবুর হার্টবিট শুনতে পারবেন এবং উপরে দেওয়া ডিসপ্লেতে তা গণনা করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। কেন নিশ্চিন্তে আমাদের কাছে পণ্য কিনবেন? আমাদের ফেসবুক পেজের বয়স দেখুন। আমরা 2020 সাল থেকে অত্যন্ত সুনামের সাথে গর্ভবতী মা এবং শিশুদের বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে আসছি। আমাদের আছে ট্রেড লাইসেন্স, বিকাশ নগদ মার্চেন্ট নম্বর, ওয়েবসাইট, অ্যাপস। আমরা ফোনের আসল ছবি দেখিয়ে পণ্য বিক্রি করি। বিস্তারিত জানতে সরাসরি কল বা মেসেজ দিন। আসসালামু আলাইকুম।